আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে প্রথমবারের মতো সফলভাবে পরীক্ষা চালানো হয়েছে হাইব্রিড রকেট ইঞ্জিনের। গাজীপুরে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির রিসার্চ সেন্টারে এই পরীক্ষা চালানো হয়। অ্যামেচার এক্সপেরিমেন্টাল রকেট ট্রি ঢাকা নামক গবেষণা সংস্থার সদস্যদের উপস্থিতিতে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এর সহায়তায় এ পরীক্ষা চালানো হয়। এই সফল পরীক্ষা চালানোর সময় আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, নর্থ সাউথ ইউনিভার্সিটি এবং ব্রাক ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং অভিভাবক এবং গবেষণা সংস্থার সদস্যদের উপস্থিতিতে সফল পরীক্ষা চালানো হয়। বেশ কয়েক মাসের প্রচেষ্টায় এই ইঞ্জিনটি তৈরি করতে সক্ষম হয়েছেন বলে জানান এই সংস্থার সদস্যরা। সম্মানিত দর্শক, সাধারণত হাইব্রিড রকেট ইঞ্জিনে একই সাথে সলিড ও লিকুইড অক্সিডাইজার ব্যবহার করা হয়। এই ইঞ্জিনের লক্ষ্যই হলো কঠিন এবং তরল ফুয়েল নির্ভর রকেট ইঞ্জিনের সুবিধাগুলোকে একত্রে ব্যবহার করা। সাধারণত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী গবেষণার উদ্দেশ্যে হাইব্রিড রকেট ইঞ্জিনের জনপ্রিয়তা অনেক বেশি, কারণ লিকুইড ইঞ্জিনের তুলনায় হাইব্রিড রকেট ইঞ্জিন অনেক বেশি সাশ্রয়ী এবং নিরাপদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।